আসসালামু আলাইকুম। মশিউর রহমান সোহান ব্লগে আপনাদের স্বাগতম। আমি আজকে আছি জয়পুরহাট জেলায় একটু পাখির দোকানে। সেখানে পাখি দেখব এবং আপনাদের সঙ্গে নিয়ে দেখব, চলুন এবং অনেক কিছু জানার চেষ্টা করবো। মোহাম্মদ মিলন হোসেন। আচ্ছা আচ্ছা, আপনার পাখির দোকান, আপনি কি প্রোভাইডার? আপনি আচ্ছা, যে প্রতিষ্ঠানে কর্ণধার। আচ্ছা আচ্ছা, আপনার দোকানে কি কি পাওয়া যায় ভাই? ভাই আমার দোকানে অ্যাকোয়ারিয়াম মাছ থেকে শুরু করে সকল ধরনের কিছু পাওয়া যায়। তারপর এটা কি মাছ? এটা হচ্ছে টেট্রা মাছ। আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলো? এটার বয়স মোটামুটি 7 থেকে 8 মাস বয়স। এটার টেট্রা প্রাইস কেমন এটা? এটা হচ্ছে 90 টাকা পিস। পার পিস 90। Per piece 90 আর নিচেরটা কি মাছ ওটা? আর এই যে এটা যেটা আছে ওখানে এটা আরেকটা হচ্ছে আছে, হ্যাঁ। ট্রিপল বার। ট্রিপল বার আমাদের কাছে 60 টাকা পিস। 60 টাকা piece। আচ্ছা, আর কি মাছ আছে? আর এখানে আছে কোমেট আছে, কই কাপ আছে। কোমেট যেগুলো আছে 70 টাকা পিস, কই কাপ যেগুলো আছে 80 টাকা পিস। আর নিচে হচ্ছে গোল্ডফিশ। এটা হচ্ছে 2.5 ইঞ্চি গোল্ডফিশ। এটা আমরা স্বল্প মূল্যে দিচ্ছি, এটার দাম মাত্র 70 টাকা পিস। পার পিস 70? পার পিস 70 টাকা। আচ্ছা, আর কি আছে? আচ্ছা, এগুলো মানে আমার পাখির কাছে, খাবার না? হ্যাঁ, পাখি এবং কবুতরের সকল খাবার আছে। আচ্ছা আচ্ছা, কি একটু বলেন। এটা হচ্ছে খাবার চীনা। চীনা? এটা হচ্ছে চীনা, এখন 100 টাকা কেজি। দাম কম মনে হচ্ছে। দাম একটু কম দিয়েছি, নতুন দোকান, এর জন্য একটু কম দিয়ে প্রচার করা হচ্ছে। এটা মানে আর এটা হচ্ছে আতপ ধান। এটা কুকাটেল কি খাওয়ানো হয়, অনেক সময় বাজুরি কি খাওয়ানো হয়। আর এটা প্রাইস কেমন? প্রাইসটা এটা 50 টাকা কেজি। 50 টাকা কেজি। মাত্র 50 টাকা কেজি। আর এটা? আর এটা হচ্ছে গম। এটা হচ্ছে কবুতরকে খাওয়ানো হয়। আর এটা হচ্ছে ভুসি, গমের ভুসি। এটা খরগোশের জন্য, এটা জাস্ট খরগোশের জন্য। মাত্র 56 টাকা কেজি। নতুন দোকান হিসাবে আপনার নতুন দোকান হিসাবে প্রত্যেকটা মানে কেজি করে আমরা 5 থেকে 6 টাকা ছাড় দিচ্ছি। এটা কি? আর এটা হচ্ছে বিদেশি সূর্যমুখী বীজ। বিদেশি সূর্যমুখী বীজ। এটা হচ্ছে কুকাটেল এবং লাভ বাকি খাওয়ানো হয়। আচ্ছা, এটা মানে? আর এটা হচ্ছে ফিড। এটা আমার কোয়েল পাখি আছে, এখান থেকে মুরগি আছে, ব্রাহ্মা চিংড়ি, সেক্ষেত্রে এগুলো আমরা এখান থেকে বিক্রি করি। এটা হচ্ছে কুকাটেলের খাবার। এই খাবারটা আমরা মিক্স করে রাখছি। এখানে কুকাটেলের খাবার 220 টাকা কেজি। 220 টাকা কেজি। 20 টাকা কেজি। এটা কি ভাই? আর এটা হচ্ছে ভুট্টা। এটা হচ্ছে কবুতরকে খাওয়ানো হয়, সেক্ষেত্রে এটা আমরা ব্যবহার করি। আর এটা হচ্ছে দেশি সূর্যমুখী বীজ। এই দেশি সূর্যমুখী বীজ এখন বিদেশে পরবর্তীতে আমরা এটা ব্যবহার করি দাম বেশি হওয়ার কারণে। এটা মাত্র 100 টাকা কেজি। এটা আমরা লাভবাট বা কুকাটেলকে খাওয়ানোর জন্য দিই। এটা কি? পাশেটা বাজুরিকার খাবার হচ্ছে মিক্স। এটা মিক্স। এটার দাম 120 টাকা কেজি। এটা হচ্ছে ওসাকা। এটা হচ্ছে মাছের খাবার। এই খাবারটা খুব ভালো, এটা চায়না খাবার। আর এটা হচ্ছে আপনার কচ্ছপের খাবার। এটা জয়পুরহাটে খুবই পাওয়া যায়, তবে আমি সুন্দর রেখে রাখছি, আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে কোয়ালিটি। এটাও মাছের খাবার। এটার একটু দাম কম। এটা হচ্ছে 80 টাকা পার পিস, 10 টাকা লেস দেওয়া হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে নোভা। এটাও মাছের খাবার। এটা মাত্র 80 টাকা পিস, 10 টাকা ছাড় দেওয়া হয়েছে। এগুলো মাছের বিভিন্ন খাবার আছে এখানে। আর একটা আছে মাছের হচ্ছে গ্রিন খাবার। এর প্রোটিন আছে বেশি। এটা 120 টাকা প্রাইস। ঠিক। এগুলো মানে অ্যাকুরাম না ভাই? মাছের এগুলো হচ্ছে মাছের জন্য। এগুলো হচ্ছে, এগুলো প্রাইস কেমন? এগুলো যা বলা হয়, এগুলো 450 টাকা পিস। এটা হচ্ছে 11 ইঞ্চি সাইজ। আচ্ছা, মাটির মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে। মাটিরটা দেখো। এই যে মাটির এগুলো কি কি আছে এখানে? ও, বাসা? হ্যাঁ, মাটির এগুলো দেওয়া হচ্ছে যে বাজুরিকা রাখার জন্য। ওই যখন আমরা
ব্যবহার করি তখন বাজুরিকা রাখার জন্য এগুলো দেওয়া হয়। আর এগুলো হচ্ছে বাজুরিকার খাবারের পট, বিভিন্ন রকম ভাবে মাটির আছে, প্লাস্টিকের আছে। এগুলো কি ভাই? আর এটা হচ্ছে আমরা যখন যে অ্যাকোয়ারিয়াম মাছের পানি পরিষ্কার করি তখন এটা হচ্ছে পাম্প করা হয়। এটা সিস্টেম হচ্ছে এরকম যে ঢোকাই দিলাম আর এরকম চাপ ছেড়ে দিলাম, তাহলে পানিটা বের হয়ে যাবে। আচ্ছা, আমাদের পাখির কেমন মূল্য আমাকে একটু জানাবেন প্লিজ। আমাদের কাছে যেগুলো পাখি আছে এটা হচ্ছে ডায়মন্ড ঘুঘু, এই ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড ঘুঘু, এটা হচ্ছে ডায়মন্ড ঘুঘু। আচ্ছা, এটা প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকা হ্যাঁ, পার 1000 পিস। টাকা জোড়া। এটা জোড়া রানিং ডিম বাচ্চা করা। এটা কি পুরুষ না মহিলা? এটা মহিলা, ওটা হচ্ছে পুরুষ। হ্যাঁ, পুরুষ সমস্যা নেই। আর সবই বিদেশি পাখি না? এটা হচ্ছে বাজুলিকার, এই বাজুলিকার গুলা যে কামড়াচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফিমেল, আর ওখানে যেটা আছে হচ্ছে মেল। এগুলো সম্পূর্ণ আমরা স্বল্প মূল্যে দিচ্ছি 400 টাকা মাত্র জোড়া, রানিং ডিম বাচ্চা করা। নতুন এখানে বাজুলিকা যেগুলো আছে, বাজুলিকার সব হচ্ছে বাচ্চা, এগুলো বাজুলিকার বাচ্চা। আর এখানে আছে লাভ বাট আছে, যে আসলে সকলে লাভ বাট হিসাবে দেখে। এই যে এই লাভ, এই লাভ বাট পাখিগুলা খুবই ভালো, মাত্র 3500 টাকা জোড়া, আমরা 500 টাকা ছাড় দিয়ে দেখছি। এটা কি পাখি ভাই? এটা হচ্ছে কাটাল গ্রে বলা হয় এটা। এই পাখিটা খুবই ভালো, ডিমে বসে আছে অনেক। এই পাখিটা ভালো। এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে। এখন আমাদের ডিমে বসে আছে, 4টা ডিম দিয়ে রাখছে। এগুলো প্রাইস কেমন ভাই? এগুলো প্রাইস 4500 টাকা দাম পড়বে এখন আপাতত, ডিম দিয়ে আছে। 500 টাকা জোড়া? জোড়া। এখানে ডিমটাও দেখাতে পারবেন, দুটো এই পাশ দিয়ে একটু দেখেন, ডিমটাও দেখা যেতে পারে। হ্যাঁ, দেখা গেছে। গেছে না? মিলে জোর দেওয়া হয়েছে, ওটাও রানি, ওটার দাম পড়বে 4000 টাকা। পাশেরটা কি ভাই? ওটা এই পাশেরটা ঘুঘু, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। আচ্ছা আচ্ছা। এগুলো ডিম বাচ্চা করে রানিং, আমার সেটা ছিল, সেটা নিয়ে আসছি। আর এটা ডিমে বসে আছে। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু বলা হয়। এগুলোর প্রাইস কেমন? এগুলো প্রাইস 1000 টাকা জোড়া। নিচে কিছু নেই না? আচ্ছা আচ্ছা। এখান থেকে সব আছে। কবুতর। এগুলো হচ্ছে কবুতর আইটেম, কবুতর আইটেম বিভিন্ন রকম আছে। এই কবুতরের নাম হচ্ছে এই ঝর্ণা শার্টিং। এটা একটু দেখানো যাবে? হ্যাঁ, দেখানো অবশ্যই যাবে। আচ্ছা, সমস্যা নেই। এটা হচ্ছে ফিমেল কবুতরটা। এটা আস্তে আস্তে এই কবুতরটা আস্তে বাবা আস্তে। ওই যে এটার price কেমন ভাই? এটা প্রাইস 1200 টাকা 1200 টাকা জোড়া? জোড়া। আচ্ছা। 1200 টাকা জোড়া। এটা কি নাম বলেন জানো? এটা হচ্ছে ঝর্ণা শার্টিং। ঝর্ণা শার্টিং। উপরেরটা কি বলে? উপরেরটা এটা হচ্ছে রেসার, এটা মেক্সি রেসার। কি চুল্লি? না, মেক্সি রেসার, ওটা হচ্ছে নাম আলাদা দেওয়া হয়েছে, মেক্সি রেসার। ওটা কেমন দাম প্রাইস? ওটা কেমন? ওটার প্রাইস এখন 800 টাকা 800 টাকা জোড়া? জোড়া। আচ্ছা, তারপরে সামনে আমরা দেখি। এই যে এটা হচ্ছে বিউটি হুমার বলা হয়। এই বিউটি হুমার এর দাম বর্তমানে বাজারে কমছে, 2000 টাকা জোড়া। দেখতেও বেশ খুব সুন্দর। হ্যাঁ, দেখতেও খুব সুন্দর। এটা আমাদের ডিম বাচ্চাও ভালো বাইরের করে। দেশের না? বাইরে থেকে এটা সব বাহিরের, আমাদের দেশের না। আচ্ছা। এটা হচ্ছে জার্মানি শিল, একদম রানিং। এগুলো জার্মানি শিল। এটা হচ্ছে ফিমেল, আমি ফিমেলটা ধরলাম। এই জার্মানি শিল একদম ফ্রেশ, মাথাগুলো একদম ফ্রেশ, মাথায় মুকুট একদম মনে হচ্ছে, ক্লিয়ার আছে। দেখতে হ্যাঁ, বেশ খুব সুন্দর। এই মাথায় মুকুট আছে। এটা হচ্ছে দেখেন এই বৈশিষ্ট্য, সৌন্দর্য। এটা কেমন প্রাইস ভাই জোড়া? এটা 2500 টাকা জোড়া। তবে জোড়া। এখন যেহেতু ভিডিওতে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে 500 টাকা ছাড় দিয়ে 2000 টাকা ফিক্সড প্রাইস করা যেতে পারে। ঠিক আছে। আর একটা কবুতর আছে, এই কবুতরটা মানে আমাদের জয়পুরহাটে খুব খুব পাওয়া যাচ্ছে। এর নাম হচ্ছে শেখর। শেখর, ওই যে গলা কাঁপাবে, হ্যাঁ সব সময়। আর হচ্ছে দেখা যাবে? সাইজটা অনেক লম্বা, বাম হাতে ও, গলাটা অনেক লম্বা। হ্যাঁ। আচ্ছা, এগুলো শান্ত মানে। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। মেলটা ধরি, ওটা ফিমেল ধরলাম। এই যে একদম ফ্রেশ, এর কোনো রকম কোনো ইয়ে নেই। এর বৈশিষ্ট্য সবসময় গলা কাঁপাবে। আর
ডিম বাচ্চা খুব ভালো করে, প্রতি বছর এটা 6 থেকে 7টা ডিম বাচ্চা করে থাকে। একটা সুন্দর লাগছে। এটা প্রাইস কেমন ভাই? এটা প্রাইস বেশি দাম না, এটার দাম হচ্ছে 2500 টাকা জোড়া। জোড়া। 2500 টাকা জোড়া। আমি যেগুলো দিচ্ছি সব জোড়া, জোড়া ছাড়া কোনো কিছু সুন্দর নাই। সুন্দর জিনিস দেখলাম। আর কিন্তু এখানে আরো আছে, আরো কিছু আছে। হ্যাঁ অনেক আছে, আমরা আছে। দেখি। এটা হচ্ছে বেশ সাদা। হ্যাঁ এটা হচ্ছে বিউটি হুমার বলা হয়। এই বিউটি হুমার এর দাম বর্তমানে 2500 টাকা। এটাও এটা 2500 টাকা জোড়া। মানে 3000 টাকা আমরা বিক্রি করে, আজকে যেটা আপনি আসছেন সেক্ষেত্রে প্রত্যেকটা 500 টাকা করে ছাড় দিয়ে আমি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ইন্ডিয়ান দর্শক, আচ্ছা এটা এদিকে অলরেডি ডিম পাচ্ছে। একটা ডিম পাচ্ছে, দেখুন খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান লোটন। আচ্ছা। এই লোটনটা আমরা অনেক কষ্ট করে সংগ্রহ করেছি, এটা চট্টগ্রাম থেকে নিয়ে আসছি। আচ্ছা। এই লোটনটার একটা বৈশিষ্ট্য আছে, এই লোটনটার বৈশিষ্ট্য হচ্ছে যেটা, একটু ভিডিওটা একটু ফলো করে ধরেন, আমি একটু জেলা থেকে দিচ্ছি। হ্যাঁ এই দিলাম তো, এই যে। মনে হচ্ছে মারা গেছে, মানে জমে টমে করে ছটফট করে, সেরকম মনে হচ্ছে। সুন্দর লাগছে এই এটা। আমরা একটা সুন্দর করে দেখলাম, জানলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান লোটন, লোটনটাও ভালো। আর এটা হচ্ছে সিলভার বলা হয়, এটা সিলভার মুক্তি। এটা হচ্ছে গোলাপ কথা সবসময়। এটাও বেশ সুন্দর লাগছে। এটা একদম সুন্দর, একদম ফ্রেশ। আমার কাছে যেগুলো কবুতর পাখি আইটেম গুলো আছে সব সুন্দর, এবং হচ্ছে আমি দেখার চেষ্টা করি ভালো দেওয়ার জন্য। ঠিক আছে। দর্শকদের দেখাচ্ছিলাম, দর্শকরা এখানে নিতে পারে ভালো ভালো জিনিস। হ্যাঁ অবশ্যই আমার কাছে আসে, আমি বাংলাদেশের সকল জায়গায় যারা দেখছেন জয়পুর ধানমন্ডি, না এটা কি আচ্ছা, আমরা লোকেশনটা পরে দেবো। আরো আপনার সামনে কি আছে একটু দেখি। Okay, এখানে কি কি আমরা দেখি? এখানেও কবুতর আছে অনেকগুলো। এই যে এখানে লেগে রাখছি, এটা হচ্ছে বোম্বাই কবুতর, এটা হচ্ছে হোয়াইট বোম্বাই বলা হয়। মানে এই সাদা white- বোম্বাই। হ্যাঁ সাদা বোম্বাই। দেখতেও খুব এই সুন্দর। কবুতরটার একদম ফ্রেশ ঝুটিগুলো আছে, এই ঝুটিগুলাই ওনার হচ্ছে বৈশিষ্ট্য। আর এই সুন্দর, ঝুটির জন্য সুন্দর। সুন্দর লাগে। আর কবুতরটা একদম ফ্রেশ, কোনো রকম কোনো ঝামেলা নাই, কবুতরগুলো ভালো। এগুলো জোড়া কেমন পড়বে ভাই? দাম কেমন এটা পড়বে? 2200 টাকা দাম, আমরা আজকে 200 টাকা ছাড় দিয়ে 2000 টাকা পর্যন্ত মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাতে আমার দর্শক নিতে পারে। দর্শকরা নিতে আচ্ছা, পারে। তারপর নিচে কি আছে ভাই? আর এই পাশে আমার আছে, এটা হচ্ছে মিনি বিউটি ঘুমার। ওই বিউটি ঘুমার একটু আকারে ছোট, এটার দাম পড়বে 2000 টাকা। ওই বিউটি ঘুমার ছিল 2500 টাকা, এটার দাম পড়বে 2000 টাকা। এগুলো ডিম বাচ্চা জানে, এই যে শেপগুলো সুন্দর আছে, এটা ছিল ভালো। আর এখানে আছে জাকবি, যে এই কবুতরটা আমরা সবসময় অনেক সময় নাম শুনে থাকি, কিন্তু কবুতর আমরা পাই না। আমি কবুতরগুলা দেখাই দিচ্ছি। হ্যাঁ এই যে, আপনি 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 একটা ধরে রাখেন, আমি একটা বের করেছি। মানে আসলে এটা না নিয়ে পারলাম না। হ্যাঁ, এত এটা হচ্ছে- সুন্দর, হ্যাঁ এটা দেখার হচ্ছে মতো একটা কবিতর। জাকবি। এটা কি নাম? জাকবিন নাম এটা। জাকবিন। হ্যাঁ জাকবিন। দর্শক দেখুন কত সুন্দর হতে পারে কবিতর। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? এটা এটার দাম 3000 জানতে ইচ্ছে হচ্ছে, হ্যাঁ, মানে আমার জন্য, মানে আমার দর্শক, আপনার জন্য আমি 200 টাকার ছাড় দিতে পারি। আমার দর্শকের জন্য আপনারা কি দিচ্ছেন তাই বলেন। মানে আমার চ্যানেলের নাম বলে যদি কোনো মানুষ আসে তাকে ছাড় দেবেন, সবসময় 200 টাকা ছাড় 200 টাকা ছাড় দেবেন। এবং গাড়ি ভাড়া চলে আসবেন। ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চলে আসবেন তাহলে। দেখুন কত সুন্দর, দেখুন মানে আসলে খুবই সুন্দর, একদম ফ্রেশ। বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর। আচ্ছা তাহলে আর কি আছে ভাই আপনার অনেক এখানে এখনো দেখার মতো? আমার কাছে আছে টেলমার। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে টেলমার। এই টেলমার এটা আমেরিকার, এটা হচ্ছে লেস্টার। হ্যাঁ লেস্টার, খুবই সুন্দর, একদম ফ্রেশ। এটা হচ্ছে ফিমেল। আর এই যে ফিমেল ধরার কারণে যে এই গোল রাগে গেছে, হ্যাঁ আসতেছে। দেখুন ওরা কাছে ধরলে অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর। এটা জোড়া কেমন ভাইয়া? এটা জোড়া এটা 3000 টাকা পড়বে। আর যতক্ষণ আমি মেজ ধরে থাকবেন কোথায় যাবে না, এখানে থাকবে। মাশাআল্লাহ। আমি হাত ছেড়ে দিয়ে আসি। একে ছাড়াও যাবে না? না কখনোই যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুন্দর।
ও বাবা, খুব ভালো। দাম হচ্ছে 3,000 টাকা রাখা। 3,000 টাকা। আর ছাড়টার নেই মানে আর কম টম রাখবেন না? পথে এরকম করবো, তারপরেও আপনি যেতে বলছেন আমি ফিক্স করে দেবো। আমরা আরো দেখি, আরো সুন্দর সুন্দর কবুতর মনে হচ্ছে আছে। এই কবুতরটা, এটার নাম হচ্ছে বিলবাগ। এই কবুতরটা আমরা নুডলস বলে থাকি। অনেক সময় অনেকে বলে যে ভাই এটা তো দেখতে নুডলসের মতো, আসলে সেম নুডলসের মতো দেখতে। তো এই কবুতরটা আমরা অনেক কষ্ট করে সংগ্রহ করছি, অনেক দূর দূরান্ত থেকে আসে কবুতরগুলো দেখে যায়। খুবই সুন্দর কবুতরগুলা, ফেদারগুলো ভালো আছে, একদম ফ্রেশ। এই কবুতর বেশি দাম না, আগে অনেক দাম ছিল, এখন স্বল্প মূল্যে দেওয়া হচ্ছে 3,000 টাকা জোড়া। সংসার না করে আসলে যাবেন কোথায়? কত সুন্দর সুন্দর দেখেন যে আল্লাহ পাখিগুলো তৈরি করছে। মাশাআল্লাহ। আর কি আছে দেখি মাত্র ভালো? 3,000 টাকা। আপনার দোকানে আসলে বেশ আমার কাছে পোর্টার আছে, যেটা বল বলে পরিচিত। এটা আমরা একটু দেখি। এই পোর্টার, এই পোর্টার কবুতরটাও এটা ভালো। কোথাও যাবে না না? যাবে, একটু সুন্দর পালে উঠতে পারে, খুব বেশি উঠবে না। এই পোর্টারটাও ভালো, খুব ভালো। এটা জোড়া কেমন আসবে ভাই? পোর্টার 2,500 টাকা আবার রাখা যাবে, আপনারা আসলে বলে 2,500 টাকা? হ্যাঁ, 1,000 টাকার নিচে একটু ইয়ে করা যায় না। আচ্ছা, এটা একটু ধরি। একটা ছবি নাও তো। এক জোড়া আছে, সেটা হচ্ছে সোয়া ছবি। এটা আমরা দেখছি ভাই। না, এটা আপনি দেখেন নাই। একটু দেখি। এটা তো কবুতর, এটা কবুতর, এটা কবুতর। এটা তো মনে হচ্ছে আপনার দেখতে অনেকটা ওই ঘুঘু। আমাদের দেশে যে ঘুঘুগুলো দেখা যায়, ঘুঘুর মতো দেখতে অনেকটা। এটার নাম কি বললেন? এটা হচ্ছে সোয়া চন্দ্র। সোয়া চন্দ্র। মাশাআল্লাহ। এটা জোড়া কেমন আসবে? একদম fresh। এটা জোড়া আমি আপাতত 1,500 টাকা পর্যন্ত রাখতে পারবো। 1,500 টাকা। আমার দর্শকের জন্য আপনি কি করবেন? দর্শকের জন্য আমি, আপনি যেহেতু আসছেন সেক্ষেত্রে আমি 300 টাকা ছাড় দিয়ে 1,200 টাকা পর্যন্ত প্রাইস করতে পারবো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। 1,300 টাকা জোড়া। 1,200 টাকা আপনার জন্য করে দিতে পারবো। 1,200 টাকা। আপনি আসছেন এই জন্য 300 টাকা ধন্যবাদ। ছাড়। এগুলো কি মুরগি? ও এগুলো সব হচ্ছে বিদেশি মুরগি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে সিল্কি বলা হয়। এটা হচ্ছে সিল্কি। আপনি একটা হাতে সুন্দর নিতে সুন্দর, পারবেন, দেখতে খুবই পারবেন। সুন্দর সুন্দর মুরগি ভাই। আমি আসলে বাস্তবে এত সুন্দর মুরগি আমি দেখি না, এগুলো হচ্ছে আজকে protein। প্রথম দেখলাম। এগুলো হচ্ছে এই দেখুন, এটা কি যেন নাম বললেন ভাই? এটা হচ্ছে সিল্কি, সিল্কি। হোয়াইট সিল্কি, সাদা সিল্কি যেটাকে বলা হয়। কত আর সুন্দর এটা হচ্ছে দেখতে। কোচিং। মাশাআল্লাহ। বাহ, এটাও বলের মতো দেখতে, একেবারে গোল। কোচিং। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাই? এটা এখন মানে একটু বয়স কম আছে তো, এটা এটা বাচ্চা? 3,000 টাকা জোড়া রাখতে পারবো। আচ্ছা, এটা বাচ্চা কয় মাসের? এটা কয় মাসের? এটা হচ্ছে বয়স হচ্ছে 3 মাস। 3 মাস। আচ্ছা, আর এটা? এটা বয়স হচ্ছে 2.5 মাস। এটা বয়স আর 2,500 টাকা জোড়া রাখতে পারবো। 2,500 টাকা জোড়া। টাকা জোড়া। আর যে এটা আছে, এটাও আপনার ওই সিল্কি। এটা হচ্ছে ব্রাউন কালার। এটা হচ্ছে 2,000 টাকা জোড়া রাখতে পারবো। 2,000 টাকা জোড়া। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর মুরগি। Wow. এটা হচ্ছে কোচিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এটা বল। হ্যাঁ, এটা একটু নিচে রাখো। বড় হলে বলের মতো হবে। তাহলে আর একটা দিয়ে দিই। এটা হচ্ছে ব্রাহ্মা। এই যে ব্রাহ্মা, এই ব্রাহ্মাটা সকল জায়গায় সকলভাবে বিশ্বের আছে, সবাই চিনে জানে। এগুলো সেই ব্রাহ্মা। এগুলো হচ্ছে আমেরিকান লাইট ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা। এগুলো হচ্ছে আমেরিকান লাইট ব্রাহ্মা। এই ব্রাহ্মা বেশি পড়বে না, 4,000 টাকা জোড়া পড়বে। এগুলো 4,000 টাকা জোড়া। 4,000 টাকা জোড়া। আচ্ছা, আচ্ছা। এখন আপনি এই আসছেন সুন্দর। চালের প্রচারের জন্য আমি 500 টাকা ছাড় দিয়ে 3,500 টাকা পর্যন্ত রাখতে পারবো। মাশাআল্লাহ। আর এটা ভাইয়া? তো এটার জোড়া 3,500 টাকা রাখা যাবে। এটা জোড়া 3,500 টাকা। 3,500 টাকা রাখা যাবে। মাশাআল্লাহ। 4,000 এর নিচে আমরা বিক্রি করি নাই, আপনার জন্য হিসাব।
তাহলে মিলন ভাই আজকে মতো আসি। তবে আমার দর্শকের জন্য অবশ্যই খেয়াল করবেন, আমার দর্শক যদি আসে হাত ধরবেন কিন্তু। আমার চ্যানেলের নাম কি জানো মনে আছে আপনার? মশিউর রহমান সোহান। এই কথা যদি কোনো ব্যক্তি এসে আমার চ্যানেলের নাম বলে অবশ্যই একটু কম রাখবেন, কেমন? পার পিস আমি কমাই দিই। থ্যাংক ইউ। ঠিক আছে, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো ভালো থাকবেন, এখানে শেষ করলাম। আগামী দিনের যেন ভালো ভালো আপনাদের ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।